তো ফরেন্ডু গাড়িটা ট্রাই করছি। তো ও ভাই সাপ, say I বাড়ি থেকে বেরোলাম। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমার নাম দেবপ্রিয় দত্ত। তো আজকে একটা স্পেশাল ব্লগ, সেটা হলো আজকে আমি আমার একটা বন্ধু কনেন্দু হায়াবুসা ফটোশ্যুট করবো, প্লাস রিলস ফটোশ্যুট হবে। তো চলো, আমরা রওনা দিলাম এখন। এখন আমার কনেন্দুর সাথে দেখা করবো। তো চলো, তো আমার যাবো এখন হচ্ছে 42 পেট্রোল। এই সকাল সকাল জ্যাম খাওয়া শুরু হয়ে গেল, মোটামুটি করা বাজে, এখনো দেখো জ্যাম। ঘন্টার জ্যাম। আমরা যাচ্ছি এখন 42 পেট্রোলের দিকে। তো 42 পেট্রোলে দাঁড়াই, তো কাউকে দেখতে পাচ্ছি না। তো ফরেন্ডু চলে যাচ্ছে। গুড মর্নিং। ও চরম লাগছে, চরম। তেল মলিবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। কমপ্লিট হলো। এবার আবার এখান থেকে বেরিয়ে যাবো। জাস্ট দেখো, রোডে রেখেছে
লুকটা আলাদাই যাচ্ছে। তো বুঝতে পারছো, আলাদাই আলাদাই। এবার একটু মিটা অন করে দেখাই। ও হো, সেই সেই সেই। তো চলো। তো পনেন্ডু গাড়িটা ট্রাই করছি। তো ও ভাই সাহ, अच्छा अच्छा 3000 है यहाँ पे हम नीचे नतून गाड़ी तो। ओ भाई साहब, हाँ भैया भाई। মনে না কাজ গিয়ে চলছে। আলটিমেট লাগছে। ও ভাই সাহেব, হায়াবুসা এটা কন্ট্রোলই আলাদা। ও কি ভাই ভাই, চরম লাগছে। এবার এটা চালানো এটা খুব ইচ্ছা ছিল হায়াবুসা। তো এটা একটা শট পূরণ হলো। বাপ রে ভাই, কিছু একটা গাড়ি। তো স্টার্ট বন্ধ করলাম, এবার একটু ঢাল বন্ধ করা। হ্যাঁ, তো ছুটি ছিল একটা শুনতে পাচ্ছে। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ব্লগটা এখানে শেষ করলাম। আর কমেন্টু টাটা। তো আমরা এখানে বাড়ি চলে যাবো। তো চলো।